हाय स्टूडेंट्स, वेलकम बैक टू अनदर इंग्लिश टीचिंग वीडियो ऑन माय यूट्यूब चैनल। आज हमें तुम्हारे पढ़ा वेस्ट बेंगल बोर्ड ऑफ सेकेंडरी एजुकेशन क्लास नाइनर इंग्लिश टेक्सट बुक लेसन सेवेन अर्थात मार्क ट्वेनर लेखा एक हासिर गल्प टॉम लॉजेस टूथ गल्पटर पार्ट वन। एर पाशापाशी तुम्हारे जानिए रखी तुम्हारे क्लास नाइन टेक्सट बुक अन्यान्य जे टेक्सट पढ़ागुलो आछे जेमन द टेल्स अफ भोला ग्रैंडपा, ऑल अबाउट ए डॉग, ऑटम, ए डे इन द जू, ऑल समर इन ए डे, माइल्ड द मिस्ट, अपन द हिल, ये गद्य और पद्यगुलो किन्तु आमी इतिमध्ये लाइन बाई लाइन रिडिंगर साथे बांगला माने ओ व्याख्या सह पढ़िए अपलोड कर दिए। जदि ना तुम्हारा से ही भिडियोगुली देखे थको तो ऊपर आई बटने क्लिक कर अथवा भिडियोर नीचे डेस्क्रिपशन बक्से आमी से ही भिडियोगुलिर लिंक दिए देव, तुम्हारा सेखान थेकेओ से ही भिडियोगुली देखे नीते पारो। भिडियोटी जदि तुम्हारे भलो लागे भिडियोटिके लाइक करो, तुम्हार बंधुदेर साथेओ शेयर करो एवं चैनेले नतून होले अवश्य चैनल के सबस्क्राइब करो। यही रकम ही तुम्हारे क्लासेर इंग्लिश रिलेटेड समस्त इनफॉर्मेटिव वीडियो सहजे ही पावार जोन्नो। तो देखो गल्पेर नाम होच्छे टॉम लॉजेस ए टूथ अर्थात टॉम एक दाँत हारालो। गल्पेर लेखकेर नाम होच्छे मार्क ट्वेन। आमरा गल्पटी तो पढ़ब किन्तु गल्प पढ़ार आगे देखो एखाने द अथर एंड द टेक्सट एखाने खूब छोटो करे गल्पेर लेखक एवं गल्प सम्बन्धे किछु कथा बला आछे सेगुलो आगे एकटु पढ़े नेब। तो प्रथमे देखो एकटु लेखक सम्बन्धे जेने नी। मार्क ट्वेन 1835 to 1910 एटा ओनार लाइफ स्पैन अर्थात उनी 1835 साले जन्मेछिलेन एवं 1910 साले मारा जाए। सिउडोनियम अफ सैमुएल ल्यांगहर्न क्लेमेंस। मार्क ट्वेन ओटा होच्छे ओनार आसल नाम नय, एटा होच्छे ओनार छद्मनाम। सिउडोनियम कथार अर्थ हे छद्मनाम और उनार आसल नाम कि सैमुएल ल्यांगहर्न क्लेमेंस। तेल मानुष्टि सैमुएल ल्यांगहर्न क्लेमेंस छद्मनाम व्यवहार कर लिखतें जे छद्मनाम हे मार्क ट्वेन। वज़ एन अमेरिकान अथर एक अमेरिकान लेखक एंड ह्यूमरिस्ट एवं हासिर गल्पर रसिक गल्पर रचयिता। हि रोड द एडभेचार्स अफ टॉम सॉयर एंड इट्स सिक्वेल द एडभेचार्स अफ हकलबेरी फिन। द एडभेचार्स अफ टॉम सॉयर एट लिखे जाते गल्पटी जानबो तर सिकुएल माने तर परेर पार्ट द एडवेंचर्स अफ हकलबेरी फिनो लिखे छिलें। हि हेल्प टू क्रिएट एंड पपुलराइज ए डिस्टिंक्टिव लाइन अफ अमेरिकान लिटरेचर। चेष्टा करेछिलें तैरी करते विख्यात करते एक आलादा स्वतंत्र अमेरिकान साहित्य बेस्ड अन अमेरिकान थीम्स एंड लैंगुएज जेटा अमेरिकान थीम बा अमेरिकान विषय वस्तु एवं भाषार उपरे निर्भरशील। तो से ही रकम एक अमेरिकान साहित्य तैरि करार चेष्टा करेछिलें। ए तो गेलो लेखक परिचिति। एर परेर प्याराग्राफे गल्प सम्बन्धे किछु कथा बला आछे। दिस टेक्सट इज एन एक्सट्रैक्ट फ्रम मार्क ट्वेन्स नोवेल द एडवेंचार्स अफ टॉम सॉयर। आमी आगेई बोललाम ओपरेर प्याराते आमरा पढ़लाम ओनार लेखा विख्यात उपन्यास द एडवेंचार्स अफ टॉम सॉयर। सेखान थेकेई किन्तु एई जे गल्पटा आमरा एखन पढ़बो सेई गल्पटा नेওয়া হয়েছে। এখানেও দেখবে গল্পের প্রধান চরিত্র কিন্তু টম বলে একটি ছোট ছেলে। দ্য স্টোরি ইজ অ্যাবাউট দ্য চাইল্ডহুড প্র্যাঙ্কস অফ এ ইয়ং বয়। এই গল্পটা কি সম্বন্ধে না ছোটবেলা শৈশবের যে মজা কৌতুক তামাশা হাসি সেইটা নিয়ে। অফ এ ইয়ং বয় একটা অল্প বয়সী ছেলে, হুই ইজ লুকিং ফর ওয়েজ যে উপায় খুঁজছে বা হচ্ছে ফন্দি আঁটছে সুযোগ খুঁজছে কিসের, টু অ্যাভয়েড গোয়িং টু স্কুল যাতে তাকে স্কুলে না যেতে হয়, বাট ইজ কট ইন ইজ ওন ট্র্যাপ কিন্তু অবশেষে সে নিজের জালে নিজেই জড়িয়ে পড়বে। সে স্কুলে না যাওয়ার জন্য ফন্দি আঁটছে কিন্তু অবশেষে নিজের জালে নিজেই আটকে পড়বে। তো এই হচ্ছে গল্প সম্বন্ধে এবং গল্পের লেখক সম্বন্ধে আমরা কিছু জানলাম। তারপরে নিচে থেকে চলে এসো, এখান থেকে গল্প শুরু হচ্ছে। আমি তোমাদের লাইন বাই লাইন রিডিংয়ের সাথে বাংলা মানে ও ব্যাখ্যা সহ পড়িয়ে দিচ্ছি। পড়াতে পড়াতে আমি ইংরাজি অজানা শব্দগুলোরও মানে বলে দেবো, তোমরা পারলে সেগুলো খাতায় লিখে নিতে পারো। তো চলো আমাদের আজকে গল্পটি শুরু করা যাক। টম অলওয়েজ ফাউন্ড মনডে মর্নিংস টু বি মিজারেবল। টম সর্বদা সোমবার সকালগুলোকে দুর্দশাময় বা দুঃখজনক খুঁজে পায়। এটা টম নয়, পৃথিবীর সবাই, আমারও তাই মনে হয়, আমি আশা করি তোমাদেরও তাই মনে হয়। রবিবার দিন সারাদিন ছুটি কাটিয়ে যখন সোমবার সকালবেলা উঠেই পড়তে যেতে হয় তারপর স্কুল, বা যাদের কাজের জগৎ যারা কাজে যায়, তো সোমবারটা সবার কাছেই কী হয়, মিজারেবল। মিজারেবল কথার অর্থ হচ্ছে দুর্দশাগ্রস্ত, তোমরা দুঃখজনকও বলতে পারো। আর অলওয়েজ মানে তোমরা জানো সবসময় বা সর্বদা। তাহলে টম সবসময় বা সর্বদা সোমবার সকালটাকে দুর্দশাগ্রস্ত বা দুঃখজনক মনে করে।
কেন না মনডে বিগেন অ্যানাদার উইক স্লো সাফারিং ইন স্কুল, সোমবার মানেই স্কুলেতে আবার একটি এক সপ্তাহে ধীরে ধীরে ভোগান্তি শুরু হয়। তাহলে সোমবার মানেই কি স্কুলেতে আবার ধীরে ধীরে এক সপ্তাহের জন্য ভোগান্তি শুরু। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, তারপরে আবার সেই রবি ছুটির দিন আসবে। ওই জন্য বলেছে মনডে বিগ্যান, বিগ্যান মানে শুরু করে, অ্যানাদার, অ্যানাদার মানে আরেকটি, কি শুরু করে না স্লো সাফারিং ইন স্কুল, ধীরে ধীরে ভোগান্তি। সাফারিং কথার অর্থ হচ্ছে ভোগান্তি, সোমবার মানেই এক সপ্তাহের যে ভোগান্তি সেইটা ধীরে ধীরে স্কুলেতে শুরু হয়ে যায় সোমবার থেকে। নেক্সট প্যারাগ্রাফে দেখো, টম লে থিঙ্কিং, টম শুয়ে ভাবতে থাকলো, লে মানে শুয়ে থাকা, থিঙ্কিং মানে ভাবা। তো এই স্কুল যাব না, স্কুল না যাবার জন্য কি প্ল্যান করা যায়, টম সেটা শুয়ে শুয়ে ভাবতে লাগলো। প্রেজেন্টলি বর্তমানে হি উইশ দ্যাট হি ওয়াজ সিক, সে চাইছিল বা সে আশা করছিল বেশ সে অসুস্থ হতো। উইস্ট মানে চাওয়া বা আশা করা, সিক মানে অসুস্থ। সে বর্তমানে চাইছিল বেশ সে অসুস্থ হতো, তাতে কি হতো, দেন হি কুড স্টে হোম ফ্রম স্কুল, তাহলে সে স্কুলে না গিয়ে কিন্তু ঘরেতে থাকতে পারত। স্টে মানে থাকা, তাহলে যদি সে অসুস্থ হতো তাহলে তাকে এখন স্কুলে যেতে হতো না, সে স্কুলে না গিয়ে কিন্তু ঘরেতেই থাকতে পারত। হি ইনভেস্টিগেটেড হিজ বডি, সে তার শরীরটিকে পর্যবেক্ষণ করলো। ইনভেস্টিগেটেড কথার অর্থ হচ্ছে তদন্ত, তোমরা তদন্ত না বলে এখানে বলবে পর্যবেক্ষণ করা। সে নিজের শরীরটাকে পর্যবেক্ষণ করলো উইথ দ্য হোপ অফ ফাইন্ডিং সাম এইলমেন্ট, এই আশা নিয়ে যে সে কোনো অসুস্থতা খুঁজে পাবে। হোপ মানে আশা, আর ফাইন্ডিং মানে তো খুঁজে পাওয়া, আর এইলমেন্ট এই শব্দটির অর্থ হচ্ছে অসুস্থতা। তাহলে সে তার শরীরে কোনো অসুস্থতা খুঁজে পাবে এই আশা নিয়ে তার শরীরটিকে পর্যবেক্ষণ করলো বা তদন্ত করলো। হি থট দ্যাট হি হ্যাড ফাউন্ড সিমটমস অফ স্টমাক ট্রাভেল, সে ভাবলো যে সে পেটের সমস্যার লক্ষণ বা উপসর্গ খুঁজে পেয়েছে। সিমটমস কথার অর্থ হচ্ছে উপসর্গ বা লক্ষণ, আর ফাউন্ড তো জানো খুঁজে পাওয়া। স্টমাক ট্রাভেল, স্টমাক মানে আসলে পাকস্থলী হয়, আর ট্রাভেল মানে সমস্যা, এখানে পাকস্থলীর সমস্যা না বলে পেটের সমস্যা। তাহলে সে মনে করলো বা সে ভাবলো যে সে পেটের সমস্যার লক্ষণ বা উপসর্গ খুঁজে পেয়েছে, মানে এইটা বলে সে ভাবছে হয়তো আমি আজকে স্কুল যাবো না, যে বলবো আমার পেটে লাগছে। হি বিগেন টু গ্রো হোপফুল, সে আরও আশাবাদী হতে থাকলো। হোপফুল মানে আশাবাদী হওয়া, গ্রো মানে বৃদ্ধি পাওয়া, এখানে হওয়া। তাহলে সে ভাবছে এমন একটা কিছু পেয়েছি এইটা বলে আজকের জন্য আমি স্কুলটা কামাই করে ফেলবো। এই যে বললাম এটা ছোটোবেলায় সবার সাথে ঘটেছে, আমার সাথেও ঘটেছে, তোমাদের সাথেও ঘটেছে, যে স্কুল যাবো না সেজন্য বাহানা বের করা, সেটাই টম চাইছে। হাউএভার, যাই হোক, দ্য সিমটম সুন গ্রিউ ফিবেল, এই লক্ষণ বা উপসর্গগুলো শীঘ্রই দুর্বল হয়ে পড়ল। ফিবেল মানে দুর্বল হয়ে পড়া, গ্রিউ ফিবেল, তাহলে যে লক্ষণ সে খুঁজে পাচ্ছিল পেটের সমস্যার সেগুলো শীঘ্রই দুর্বল হয়ে পড়ল। অ্যান্ড হোলি ওয়েন্ট অ্যাওয়ে, পুরোপুরি চলে গেল, হোলি মানে পুরোপুরি। তাহলে সে জানে যদি পেটের সমস্যার কথা আমি বলি সেখানে আমি নিস্তার পাবো না, ওটার জন্য স্কুল কামাই হবে না, আমাকে জোর করেই স্কুলে পাঠিয়ে দেওয়া হবে। তাই পেটের সমস্যার যে লক্ষণ বা উপসর্গ সে খুঁজে পাচ্ছিল সেগুলো শীঘ্রই দুর্বল হয়ে পড়ল এবং পুরোপুরি চলে গেল। নেক্সট প্যারাগ্রাফে দেখো, এবার অন্য কিছু প্ল্যান সে করছে। টম থট ফার্দার, টম আরও ভাবতে লাগলো, ফার্দার মানে আরও। সাডেনলি হি ডিসকভার্ড সামথিং, হঠাৎ সে একটা কিছু আবিষ্কার করলো, ডিসকভার্ড মানে আবিষ্কার করা বা খুঁজে পাওয়া। ওয়ান অফ হিজ আপার ফ্রন্ট টিথ ওয়াজ লুজ, তার উপরের পাটির সামনের একটি দাঁত আলগা ছিল। আপার মানে উপরের আর ফ্রন্ট মানে সামনের, তাহলে উপরের পাটির সামনের একটি দাঁত, টিথ মানে তো তোমরা জানো দাঁত, ওয়াজ লুজ, লুজ মানে আলগা মানে নড়নড় করছে, ভেঙে যাবে। হি ফেল্ট লাকি, সে নিজেকে ভাগ্যবান মনে করলো, লাকি মানে ভাগ্যবান। তাহলে ভাবছে এই একটা জিনিস পেয়েছি, এইটা দিয়ে আমি আজকে স্কুল কামাই করতে পারবো। তো এই দাঁত আলগার জন্য সে নিজেকে ভাগ্যবান মনে করলো। হি ওয়াজ অ্যাবাউট টু গ্রোন, সে চিৎকার করতে যাবে, গ্রোন মানে আর্তনাদ বা চিৎকার, গোঙানোও হয়, মানে তার যে দাঁতে ব্যথা করছে এইটা ভেবে বা এইটাকে নিয়ে সে হাতিয়ার করে চিৎকার করতে যাবে। হোয়েন ইট অকার্ড টু হিম, যখন তার এটা মনে পড়লো যে অকার্ড মানে আসলে ঘটনা ঘটা, এখানে হবে মনে হওয়া, তাহলে সে দাঁতের ব্যথার এই টপিকটা, ইস্যুটাকে নিয়ে আর্তনাদ বা চিৎকার করতে যাবে, এই সময় তার মনে পড়লো যে দ্যাট ইফ আন্ট পলি ওয়াজ টু নো, যদি কাকিমা পলি জানতে পারে, সিউড সিওরলি পুল ইট আউট, তিনি নিশ্চিতভাবে এটাকে টেনে বের করবেন। সিওরলি মানে নিশ্চিতভাবে, কোনটাকে টেনে বের করবে, ওই যে নড়নড়ে দাঁতটাকে, অ্যান্ড দ্যাট উড হার্ট, এটাতে লাগবে, হার্ট মানে লাগা বা আঘাত হওয়া। তাহলে দাঁতের যে তার একটা
আলগা দাঁত এটাকে সে একটা ভালো হাতিয়ার ভেবে পেল, কিন্তু পেয়েও চিৎকার করতে গিয়েও সে থমকে গেল এটা ভেবে যে জানে যদি এইটার জন্য আমি স্কুল না যাই কাকিমা পলি এসে কিন্তু কী করবে, আমি নিশ্চিতভাবে ওই দাঁতটাকে টেনে বা উবড়ে তুলবে। ওই পুল ইট আউট মানে উবড়ে তোলা, আর উবড়ে তুললে কী হবে, অ্যান্ড ইট উড হার্ট, এটাতে লাগবে। তাই সে ভাবলো না এখন চিৎকার করে লাভ নেই। সে কী করছে দেখো, টম ভাবলো হি উড হোল্ড দ্য টুথ ইন রিজার্ভ ফর দ্য প্রেজেন্ট, সে বর্তমান সময়ের জন্য দাঁতটাকে সংরক্ষণ করে রাখবে। সংরক্ষণ করে রাখবে মানে কি, তার হাতিয়ার হিসাবে সে আপাততর জন্য সংরক্ষণ করে রাখবে। সে দেখবে তার শরীরে অন্য কোনো প্রবলেম আছে কি না, অন্য কোনো বাহানা দেয়া যায় কি না, আপাততর জন্য সে দাঁতটাকে ব্যবহার করবে না, কারণ দাঁতটাকে ব্যবহার করলে তার কাকিমা দাঁতটা তুললে তার কিন্তু লাগবে। ওই জন্য দেখো হোল্ড দ্য টুথ, হোল্ড মানে রাখা, রিজার্ভ মানে সংরক্ষণ, আর প্রেজেন্ট তো জানো বর্তমান। তাই সে ঠিক করলো বর্তমান সময়ের জন্য সে দাঁতটাকে সংরক্ষণ করে রাখবে। হি রিমেম্বার্ড হিয়ারিং ফ্রম এ ডক্টর, সে মনে করতে পারলো যে সে একটা ডাক্তারের থেকে শুনেছিল। রিমেম্বার্ড মানে মনে করা, আর হিয়ারিং মানে শোনা। কি শুনেছিল, দ্যাট এ সার্টেন অ্যাইলমেন্ট কুড লে আপ এ পেশেন্ট ফর থ্রি ডেজ, যে নির্দিষ্ট কোনো রোগে একটা রুগীকে তিন দিন পর্যন্ত শুয়ে থাকতে হতে পারে। সার্টেন অ্যাইলমেন্ট, সার্টেন মানে নির্দিষ্ট, আর অ্যাইলমেন্ট মানে অসুস্থতা। তাহলে নির্দিষ্ট কোনো অসুস্থতা বা রোগেতে কী হতে পারে, লে আপে পেশেন্ট, লে আপ মানে শুয়ে থাকার, পেশেন্ট মানে তো তোমরা জানো রুগী। তাহলে একটা রুগীকে তিন দিন পর্যন্ত শুয়ে থাকতে হতে পারে, অ্যান্ড মেক হিম লজ এ ফিঙ্গার, তার একটা আঙুলও বাদ যেতে পারে। তাহলে সেটা একটা ডাক্তারের থেকে সে শুনেছিল, কিন্তু সে ডিটেলসে কিছু জানতো না। দেখো তারপরে সেটাই বলা হয়েছে, এই জন্য কী করলো, হি ইগারলি ড্রিউ হিজ শর্ট টো ফ্রম আন্ডার দ্য সিট, সে আগ্রহের সাথে তার আঘাতপ্রাপ্ত পায়ের আঙুলটাকে বিছানার চাদর থেকে বের করলো। ইগারলি মানে আগ্রহের সাথে, শর্ট টো, শর মানে হচ্ছে কাল সিটে বা আঘাত লাগা, টো মানে তো জানো পায়ের আঙুল। তাহলে সে আগ্রহের সাথে তার পায়ের আঙুলটাকে কোথা থেকে বের করলো, আন্ডার দ্য সিট, সিট মানে চাদর, চাদরের তলা থেকে বের করলো, অ্যান্ড হেল্ড ইট আপ ফর ইন্সপেকশন, এবং সেটাকে তদন্তের জন্য তুলে ধরলো। তোমরা দেখো পাশের পেজে দেখতে পাবে সেই ছবিটা, সে হচ্ছে পাটাকে তুলে ধরে পর্যবেক্ষণ করছে। ওই জন্য বলছে হেল্ড ইট আপ ফর ইন্সপেকশন, ইন্সপেকশন আগেই বলেছি পর্যবেক্ষণ, তো সেইটাকে হেল্ড ধরলো, পাটাকে তুলে ধরলো পর্যবেক্ষণ করার জন্য বা খুঁটিয়ে দেখার জন্য। হি ডিড নট নো দ্য নেসেসারি সিমটমস, সে প্রয়োজনীয় উপসর্গ বা লক্ষণগুলো জানতো না। ওই যে কী হলে, সেই যে বলেছে না একজনকে তিন দিন পর্যন্ত শুয়ে থাকতে হতে পারে, আঙুল বাদ যেতে পারে, সে শুধু ডাক্তারের থেকে শুনেই ছিল, সে কিন্তু প্রয়োজনীয় নেসেসারি সিমটমস, লক্ষণ বা উপসর্গগুলো জানতো না। হাওয়েভার, যাই হোক, ইট সিমড লাইক এ গুড চান্স, তার মনে হলো এটা একটা ভালো সুযোগ। সিমড মানে মনে হওয়া, আর গুড চান্স মানে তো বুঝতে পারছো ভালো সুযোগ, যে দাঁতের বদলে যদি পায়ের কথাটা আমি ইউজ করি এটা কিন্তু ভালো সুযোগ। দাঁতটা হলে দাঁতটা কাকিমা তুলে নেবে, কিন্তু পায়ে লাগছে বললেই পায়ের আঙুলের ব্যথা, এটা একটা ভালো সুযোগ, এটাতে তো কিছু করা যাবে না, তাহলে আজকে আমার স্কুল কামাই হলেও হতে পারি। টম ফেল টু গ্রোনিং, এরপরে টম কী করলো, আর্তনাদ করা বা চিৎকার করা শুরু করলো। গ্রোন মানে আর্তনাদ বা চিৎকার, গোঙানিও হয়। বাট হিজ ব্রাদার সিড স্লেপটন, কিন্তু তার ভাই সিড, সে কিন্তু ঘুমোতে থাকলো। স্লেপটন মানে ঘুমিয়ে থাকা। তাহলে এখানে আরেকটা চরিত্রের আমরা নাম পেলাম, টম তো আগে পড়েছি, আন্ট পলিও জেনেছি, তো টমের ভাইয়ের নাম হচ্ছে সিড, সে কী করছে, সে কিন্তু ঘুমিয়ে আছে। এই পেজের একদম লাস্ট লাইনে চলে এসো, টম গ্রোন্ড লাউডার, টম আরও জোরে চিৎকার করতে লাগলো বা আর্তনাদ করতে লাগলো, লাউডার মানে আরও জোরে। হি ফ্যান্সিড দ্যাট, সে পরিকল্পনা বলবো না, সে কল্পনা করলো যে হি বিগেন টু ফিল পেন ইন দ্য টো, সে তার পায়ের আঙুলে যন্ত্রণা বা ব্যথা অনুভব করছে। দেখো আসলে কিন্তু সে তো তার পায়ের আঙুলে কোনো যন্ত্রণা বা ব্যথা নেই, ওই জন্য বলেছি হি ফ্যান্সিড, সে কল্পনা করলো দ্যাট হি বিগেন টু ফিল পেন ইন দ্য টো, যে তার পায়ের আঙুলে ব্যথা শুরু হয়েছে। ফিল পেন, ফিল মানে অনুভব করা, পেন মানে যন্ত্রণা বা ব্যথা, এটা কিন্তু তার কল্পনা, সত্যিকারের হচ্ছে না। নো রেসপন্স বলে নেক্সট পেজে চলে এসো, নো রেসপন্স কেম ফ্রম সিড, কিন্তু সিডের থেকে কোনো রকম প্রতিক্রিয়া এলো না। রেসপন্স মানে প্রতিক্রিয়া, সিড তো ঘুমোচ্ছে, টম যতই চিৎকার করুক না কেন সিড কিন্তু ঘুমিয়ে যাচ্ছে, তাই সিডের থেকে কোনো প্রতিক্রিয়া এলো না।
টম দেন স্টার্টেড এ সাকসেশন অফ গ্রোনস। টম তারপরে পরপর আর্তনাদ বা চিৎকার করা শুরু করলো। সাকসেশন মানে পরপর বা একের পর এক, আর গ্রোনস মানে তো বলেছি আর্তনাদ। তাহলে দেখছে একবার করে ডেকে বা চিৎকার করে আর্তনাদ করে কোনো কাজ হচ্ছে না, সিট তো ঘুমিয়ে যাচ্ছে, তাই সে একের পর এক বারবার পরপর করে আর্তনাদ করা শুরু করলো। হাউএভার সিট স্নোরড হর্ন, যাই হোক সিট কিন্তু নাক ডেকে ঘুমোচ্ছিল। স্নোরড মানে নাক ডাকা, তাহলে এ চাইছে যে আমি আর্তনাদে আমার সিডের ঘুমটা ভাঙুক, সিড আমাকে জিজ্ঞেস করুক যে কি হয়েছে, তখন আমি এইসব বাহানাগুলো দেবো, তাতে কাকিমা জানতে পারলে আজকে আর স্কুল যেতে হবে না। কিন্তু সে যতই আর্তনাদ করুক না কেন, সিট কিন্তু কি করছে, স্নোরড অন, স্নোরড মানে নাক ডেকে ঘুমোচ্ছে সে। টম বিকেম এক্সাইটেড, টম এতে উত্তেজিত হয়ে পড়লো, এক্সাইটেড মানে উত্তেজিত, মানে ভাবছে এবার ওকে জাগাতে হবে, আমি আমার ব্যথার অভিনয় করছি কিন্তু ও ঘুমোচ্ছে। হি সেড, সে বলল সিট সিট অ্যান্ড সুক হিম, বলে তাকে নাড়ালো। সুক হচ্ছে সেকের পাস্ট টেন্স, মানে এবার ঘুম ভাঙছে না বলে জোর করে ভাইকে নাড়িয়ে নাম ধরে ডেকে তাকে তুলে দিচ্ছে। দিস কোর্স ওয়ার্কড ওয়েল, এই ঘটনাটায় ভালো কাজ হলো বা এই পরিকল্পনাটা ভালো কাজে দিল। কোর্স মানে আসলে ঘটনা, এখানে তোমরা পরিকল্পনাও বলতে পারো, এই ঘটনা বা এই পরিকল্পনাতে ভালো কাজ হলো। তাহলে সিট সিট বলে যদি তাকে নাড়িয়ে দেয় কী হবে, সিটের ঘুম ভেঙে যাবে। এবার ঘুম ভেঙে সে যদি দেখে যে টম চিৎকার করছে, সে টমকে জিজ্ঞেস করবে কী কারণ, সেটাই হলো। দেখো এই যে ছবিটা আমি আগেই বললাম, সে পাটাকে তুলে পর্যবেক্ষণ করছে বা খুঁটিয়ে দেখছে যে কিছু সেখান থেকে বাহানা বের করা যায় কি না। নেক্সট পেজে চলে এসো। সিড ইয়ন্ড, সিডের ঘুম ভেঙে গেছে বা সিড কী করলো, হাই তুললো, ইয়ন কথার অর্থ হাই তোলা। দেন রেইজিং হিমসেলফ অন ইস এলবো, তারপরে কনুইয়ের ওপর ভর দিয়ে সে নিজেকে তুললো। দেখবে আমাদেরও যখন ঘুম ভাঙে আমরা কিন্তু সটাং বিছানা থেকে উঠি না, আমরা একটু আড়মোড়া ভেঙে হাই তুলে কখনো কখনো আমরা কনুইয়ের ওপর ভর দিয়ে বিছানায় শুয়ে থাকি। তো সেই রকমই সিডের ঘুম ভেঙেছে, সে এলবো অর্থাৎ কনুই, কনুইয়ের ওপরে ভর দিয়ে কী করলো, রেইজিং হিমসেলফ, রেইজিং রেস কথা এসেছে তোলা থেকে, সে নিজেকে তুলল। স্টেয়ার্ড অ্যাট টম, দেখো ওটা স্টার্টেড কিন্তু নয়, স্টেয়ার্ড, স্টেয়ার্ড মানে একদৃষ্টে বা একভাবে তাকানো, সে টমের দিকে একভাবে তাকালো, কে, আমাদের সিড। টম ওয়েন্ট অন গ্রোনিং, টম তখনও আর্তনাদ বা চিৎকার করে যাচ্ছিল। এবারে সিড বলছে, সিড সেড, সিড বলল টম, সে টম, টম বলো টম, নো রেসপন্স, কোনো উত্তর এলো না। একটু আগে ও চেঁচাচ্ছিল, সিট ঘুমোচ্ছিল, কোনো উত্তর দেয় না, এখন সিডের ঘুম ভেঙে গেছে, সিট টমকে জিজ্ঞেস করছে টম বলো টম তোমার কী হলো, কিন্তু নো রেসপন্স, কোনো উত্তর এলো না। হেয়ার টম, টম হোয়াটস দ্য ম্যাটার টম, এখানে টম, টম কী ব্যাপার টম, ম্যাটার মানে ব্যাপার, সিট জিজ্ঞেস করছে যে টম তোমার কী ব্যাপার, কেন তুমি এরকম করে চিৎকার করছো। সিড সুক হিম, সিড এবার তাকে নাড়ালো, ঠিক উল্টোটা, দেখো টম একটু আগে সিডকে ঘুম থেকে জাগানোর জন্য নাড়িয়েছিল কারণ সিড কোনো প্রতিক্রিয়া দিচ্ছিল না, এখন টম কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না বলে সিড তাকে নাড়িয়ে দিল। অ্যান্ড লুক ইন হিজ ফেস অ্যাংসাসলি, এবং তার মুখের দিকে চিন্তিতভাবে বা উদ্বিগ্নতার সাথে তাকালো। অ্যাংসাসলি কথার অর্থ হচ্ছে চিন্তিতভাবে বা উদ্বিগ্নতার সাথে, ওই যে মুখে চিন্তা নিয়ে, সিট তো ভাবছে যে টম কেন চাল্লাচ্ছে, তাই টমকে নাড়িয়ে দিয়ে তার মুখের দিকে কিন্তু চিন্তিতভাবে তাকিয়েছিল। টম মোন্ড আউট, টম আবার আর্তনাদ করে উঠল বা চিৎকার করে উঠল, মোন্ড মানেও আর্তনাদ বা চিৎকার, চিৎকার করে কি বলছে, ও ডোন্ট সিট, ডোন্ট শেক মি, ও না সিট, না আমাকে তুমি নাড়িও না, শেক মানে নাড়ানো, এই যে একটু আগে সুখ বলছিলাম শেকের পাস্ট টেন্স, তো টম বলছে আমাকে সিট তুমি নাড়িও না। তখন সিট বলছে হোয়াই, হোয়াটস দ্য ম্যাটার টম, তখন বলছে কেন, কী ব্যাপার, কী হয়েছে টম, ম্যাটার মানে ওই যে বললাম ব্যাপার বা বিষয়, তোমরা এখানে কী হয়েছে টম এটাও বলতে পারো। আই মাস্ট কল আন্টি, আমি তাহলে কাকিমাকে ডেকে আনি। দেখো আন্টি মানে ইংলিশে সব কিছু হয়, কাকিমা হয়, মাসি হয়, পিসি হয়, তুমি যা কিছু বলতে পারো। তাহলে বলছে আমি কিন্তু তাহলে কী করি, কাকিমাকে ডেকে আনি। তখন টম উত্তরে বলছে নো নেভার মাইন্ড, না কিছু মনে করো না, নেভার মাইন্ড মানে কিছু না মনে করা, মানে না তোমাকে কিছু করতে হবে না, ইট উইল বি ওভার বাই অ্যান্ড বাই মেবি, এটা কিছুক্ষণের মধ্যে হয়তো ঠিক হয়ে যাবে, মেবি মানে হয়তো, মানে বলছে না তোমাকে কাউকে ডাকতে হবে না, কিছু করতে হবে না, এটা কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাবে, ডোন্ট কল এনিবডি, কাউকে তুমি ডেকো না। বাট আই মাস্ট, কিন্তু সিট বলছে না আমাকে অবশ্যই ডাকতে হবে, ডোন্ট গ্রোন সো, এরকমভাবে আর্তনাদ করো না বা এরকমভাবে চিৎকার করো না টম, ইটস অফুল, এটা বিরক্তিকর, অফুল মানে বিরক্তিকর, বলছে এদিকে তুমি ডাকতে বারণ করছো আর এইদিকে ওরকম একভাবে সেই ভ্যা ভ্যা করে চিৎকার করেই যাচ্ছ, ওই রকমভাবে আর্তনাদ করো না, এটা বিরক্তিকর। বলে বলছে হাউ লং হ্যাভ ইউ বিন দিস ওয়ে, তোমার কতক্ষণ এরকম হচ্ছে, মানে তুমি কতক্ষণ এই অবস্থাতে আছো,
দেখো টম হচ্ছে একদম জাত অভিনেতা, কিরম মিথ্যে কথা বলছে দেখো, আওয়ার্স, ঘন্টার পর ঘন্টা, হচ্ছে 5 মিনিটও হয়নি তাও ওটা অভিনয় করছে, ও অ্যাক্টিং করছে, ওই জন্য বললাম দারুণ অ্যাক্টিং করছে। কিন্তু যখন জিজ্ঞেস করেছে তোমার কতক্ষণ এরকম হচ্ছে, বলছে কয়েক ঘন্টা ধরে হচ্ছে, বলে দেখো আউচ, একটা আঘাত লাগলে যে বিস্ময়সূচক শব্দ সেটা বের করেছে, এটা বেশি মেয়েদের মুখে শোনা যায়, তো সেরকম আওয়াজ করে বলছে, ও ডোন্ট স্টায়ার সো সিড, আমাকে এভাবে নাড়িও না সিড, স্টায়ার মানেও কিন্তু নাড়ানো, ইউ উইল কিল মি, তুমি আমাকে মেরে ফেলবে, বলছে এরমভাবে নাড়াওনি, আমার একই কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, আর তুমি এরমভাবে নাড়াচ্ছ, তুমি তো আমাকে মেরে ফেলবে। তখন আবার সিড বলছে, টম হোয়াই ডিড নট ইউ ওয়েক মি সুনার, টম তুমি আমাকে আগে কেন জাগাওনি, ওয়েক মানে জাগানো আর সুনার মানে আগে, বলছে তোমার এতক্ষণ ধরে হচ্ছে তুমি আমাকে জাগাওনি কেন, তাহলে আগে, এদিকে নিজে নাক ডেকে ঘুমোচ্ছিল, তবুও বলছে যে আমাকে তো তুমি আগে জাগাতে পারতে, ও টম ইউ আর নট ডাইং, ও টম তুমি মারা যাবে না, ডাইং মানে মরো মরো অবস্থা বা মারা যাওয়া, আর ইউ তাই কি, মানে তাই কি তুমি কি মরে যাবে, ডোন্ট টম, ও ডোন্ট, না টম না, দেখো হচ্ছে একটা পায়ের আঙুলে ব্যথা, সেইটাকে সে নিয়ে চলে গেছে কোন জায়গায়, সেইটাকে নিয়ে চলে গেছে, বলছে তুমি মরে যাবে না, তাহলে বলছে টম না তুমি মরে যাবে না, তাই কি, ডোন্ট টম, ও ডোন্ট, না টম না। তখন টম বিখ্যাত কথা বলেছে, জেসাসের কথা, আমাদের যীশুখ্রিস্ট মরে যাবার আগে যে কথা বলে গেছিলো সেই থিমটাকেই এখানে ইউজ করা হয়েছে, বলছে আই ফরগিভ এভরিবডি সিড, আমি সবাইকে ক্ষমা করে দিলাম সিড, টেল দেম সো, সবাইকে বলে দিও, ফরগিভ মানে ক্ষমা করার, এভরিবডি মানে সবাইকে, তাহলে বলছে আমার প্রতি আর কারো রাগ অভিমান কিচ্ছু নেই, আমি সবাইকে ক্ষমা করে দিলুম, এই কথাটা সবাইকে বলে দিও, আমি মরে যাচ্ছি। এইটা শুনে সিড আর থাকতে পারেনি, সিড কী করেছে, সিড হ্যাড রাশ টু কল হেল্প, সিড দৌড়ে গেল সাহায্যের জন্য, রাস্ট মানে হচ্ছে দৌড়ে যাওয়া বা ধেয়ে যাওয়া, সিড দৌড়ে সাহায্যের জন্য গেল। টমস ইম্যাজিনেশান ওয়াজ ওয়ার্কিং পারফেক্টলি বাই নাও, টমের পরিকল্পনা এখন পর্যন্ত একদম সঠিকভাবে কাজ করছিল, ইমাজিনেশান মানে পরিকল্পনা, এখানে শুধু কল্পনা নয় পরিকল্পনা, কেন সঠিকভাবে কাজ করছিল, সে যা চেয়েছিল তাই হয়েছে, সে ভেবেছিল আমি এরকম চিৎকার করব, সিডের ঘুম ভাঙবে, সিড আমাকে জিজ্ঞেস করবে কী ব্যাপার, আমি একটু অভিনয় করব যে আমার কষ্ট হচ্ছে, তারপরেই সিড কী করবে, না কাকিমাকে ডাকতে যাবে, তো সেটাই বলছে টমস ইমাজিনেশান ওয়াজ ওয়ার্কিং পারফেক্টলি, ওয়ার্কিং পারফেক্টলি মানে সঠিকভাবে কাজ করা, তাহলে টমের পরিকল্পনা বেশ এখন সঠিকভাবে কাজ করছিল, বাই নাও মানে এখনও পর্যন্ত, অ্যান্ড হিজ গ্রোনস হ্যাড গ্যাদার্ড এ জেনুইন টোন, এবং তার যেই আর্তনাদ বা আওয়াজ চিৎকার সেটা অর্জন করেছিল একটি সঠিক সুর। দেখো ও তো সত্যিকারের আর্তনাদ বা আওয়াজ করছে না, ও তো সত্যিকারের শরীরে কোনো ব্যথা নেই, ও তো ওটা অভিনয় করছে, তাই প্রথম প্রথম যখন অভিনয়টা করা শুরু করেছিল আর্তনাদ বা চিৎকার আওয়াজটা হয়তো ঠিকঠাক হচ্ছিল না, কিন্তু এতক্ষণ তো সে মিনিট পাঁচেক বা দশেক একভাবে ওইরকম আর্তনাদ করছে, সেই জন্য বলেছে কি হয়েছে যে হিজ গ্রোনস হ্যাড গ্যাদার্ড এ জেনুইন টোন, তার সেই যে আর্তনাদ বা চিৎকার সেটা অর্জন করেছিল, গ্যাদার্ড মানে অর্জন করা, কি অর্জন করেছিল, না জেনুইন টোন, একটা বেশ সঠিক স্বর বা সঠিক সুর, মানে যেরকম অরিজিনাল যদি লোকের কোনো ব্যথা যন্ত্রণা হয় সে যেরকমভাবে আর্তনাদ করবে ঠিক সেই রকম তারা আর্তনাদই কিন্তু আমাদের এখন টম করছে, বা তার সেই আর্তনাদটা সেই রকমই একটা আওয়াজ কিন্তু ধারণ করেছে। ভিডিওটি বেশ বড় হয়ে যাচ্ছে, 20 মিনিট অলরেডি হয়ে গেছে, তাই আমি এখানেই পার্ট 1 শেষ করলাম, এর যে পরের অংশটা আছে আমরা পার্ট 2 পড়বো, দেখো এখানে একটা ছবি আছে কী বৃত্তান্ত সেটা আমরা পার্ট 2 জানব, এবং পার্ট 2 আমরা গল্পটার শেষ অংশটা পড়ে নেব। তো এখানেই আমি পার্ট 1 ভিডিওটা শেষ করলাম, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, যদি কোনো জায়গায় কোনো বুঝতে অসুবিধা হয় বা কোনো রকম প্রশ্ন বা ডাউট থাকে তাহলে সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানিও, আমি সলভ করে দেবো, এবং ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এইরকমই তোমাদের ক্লাসের সমস্ত ইংলিশের ভিডিও পাওয়ার জন্য। আমি আগেও বলেছি এখনও বলছি, শুধুমাত্র ইংলিশ টেক্সট নয়, এখানে তোমরা ক্লাস 9 রাইটিং স্কিল, গ্রামার, ভোকাবুলারির ওপরেও সমস্ত ভিডিও পেয়ে যাবে। তো চলো আজকে এখানেই শেষ করলাম, খুব শীঘ্রই দেখা হবে এই গল্পটির পার্ট 2 নিয়ে, সেখানে আমরা জানবো যে এর পরে কী হলো, ওই যে সিট যে দৌড়ে নিচে সাহায্যের জন্য এলো, এরপরে কাকিমা পলি গিয়ে ওপরে কী দেখবে বা কী করবে, গল্পের এন্ডিংটা কীরকম তারা হয় এটা আমরা পরের ভিডিওতে জানবো। ওই যে গল্পের শুরুতে পড়েছিলাম না, নিজে বাহানাটা খুঁজলে, উপায় খুঁজলেও কী হবে, অবশেষে নিজের জালে নিজেই জড়িয়ে পড়বে। তো চলো এখানেই শেষ করলাম, গুড বাই।